আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি নষ্ট চেন অর্থাৎ জিপার কীভাবে ঠিক করবেন। আপনাদের বাড়িতে অবশ্যই ব্যাগ থাকে, আত্মীয়র বাড়িতে যাওয়ার জন্য যে ব্যাগ ব্যবহার করেন অথবা কাপড়ের ব্যাগ ব্যবহার করেন, সেই কাপড়ের ব্যাগে অথবা স্কুল ব্যাগ, সেই ব্যাগে যদি চেন নষ্ট হয় আপনারা কীভাবে ঠিক করবেন, তো সেই বিষয়ে আজকের আমার ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে দেখার পর তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব তো করে দিবেন, বেল আইকন বাজিয়ে দেবেন যাতে যখন আমি ভিডিও আপলোড দেবো তখন সেই ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।